Assalamualaikum viewers, I'm Angry Rider. Welcome to my official YouTube channel. বর্তমানে আছে 60 ফিট, প্রচন্ড রাশ আজকে। বর্তমানে যাচ্ছি গুলিস্তান, কিছু কাজ আছে। তবে আকাশের যে পরিস্থিতি তাতে করে মনে হচ্ছে বৃষ্টিতে ভিজা লাগতে পারে। বৃষ্টি শুরু হলে আজকে প্রবলেম, কারণ গোপ্রোর আজকে কোনো কেসিং নিয়ে আসেনি। মানে আমি যেটা ইউজ করতেছি সেটা অ্যাডাপ্টারের সাথে লাগানো, এবং অনেকে জানেন মনে হয় এটা ইউজ করলে এটার উপরের মানে যে অরিজিনাল কভার ব্যাটারির সাইডের ওটা খুলে রাখতে হয় অ্যাডাপ্টার ইউজ করলে, তো সেটাও আনা হয় নাই। আল্লাহ তাআলাই ভালো জানে কি অবস্থা হয় আজকে। যাবো একটু বাইতুল মোকাররম মার্কেটে, কিছু কাজ আছে। বর্তমানে একটার মেবি বেশি বাজে। ও, আর যে পরিমাণ আজকে প্রেশার, আজকে তো চাপে অবস্থা শেষ, এত ট্রাফিক। ফ্লাইওভার, ফুলগুলো সুন্দর লাগছে দেখতে, ফুল ফুল। হ্যাঁ, আমরা বাইকাররা জ্যামে দাঁড়ালেই খুঁজি কই গাছ আছে, ছায়া আছে, এটাই খোঁজা লাগে। জ্যাম পেলাম, ছায়া, গাছের ছায়া, দাঁড়িয়ে গেলাম। কি তাই তো? কথা বলিস না কেন? সারা রাত ঘুমাবা না? সারা রাত এখানে ওখানে খেয়ে বেড়াবা চুরি করে? কালকে খিচুড়ি খাইছো, ভেন্ডিং খাইছো, হ্যাঁ? তা দিনে কি করবা? কাজ শেষ করলাম, এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। গুলিস্তান এমন একটা জায়গা যেখানে এমন কিছু পাওয়া যায় না বলে মনে হয়, বলা ভুল হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস এটি সব কিছুই অ্যাভেলেবেল।
মেট্রো রেলের কাজ প্রায় শেষের দিকে। তোর কাছে রেখে দে ফোন। ওহ, এখানে জ্যাম দেখলেই তো ভয় লাগে। কি অবস্থা, পরিবহন যেখানে মন চায় সেখানে ব্রেক করে দাঁড়িয়ে যায়, আর যেখান থেকে মন চায় সেখান থেকে যাত্রী তুলে। পরিবহন কোন দিকে যাবে এ তো মনে নিজেও জানে না। এই আবার এখন মুসরাইতেছে। এই রাস্তাটা যখন এরকম ফাঁকা থাকে দেখতে ভালোই লাগে, কিন্তু যখন জ্যাম পড়ে ও এই যে বলতে বলতে জ্যাম শুরু। মোটরসাইকেল জ্যাম। এই রাস্তার কি অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানে। জ্যামে পড়তে হবে না, যাওয়া যাবে। হ্যাঁ, জ্যামে পড়ে গিয়েছি। আরে জ্যাম, ট্রেন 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 ট্রেন। মেট্রো রেলের তলে ঢুকলে ঠান্ডা। বামে যাব। ওরে রাস্তা, ওই দেখ সোজা গেলি তোর সেই ডায়লগ। সুন্দর গাছ, গাছ পুরো রাস্তার উপরে চলে এসেছে। এলে
হ্যালো, আইডিয়ালের? আচ্ছা ঠিক আছে। ওখানে আপনার কি টাইম আছে মামা? আচ্ছা তাহলে একটু আইডিয়ালটা ক্রস করে ওই যে একটা মসজিদ আছে দেখেন, হ্যাঁ ওই মসজিদের ওখানে রেখে দেন গাড়ি দিয়ে, একটু দাঁড়ান, আমি 5-10 মিনিটের মধ্যে চলে আসতেছি। আচ্ছা। হ্যালো, হ্যালো।